বন্ধুরা, কিছু কিছু এয়ার কন্ডিশনার মেশিনের আউটডোর ইউনিট তৈরি করার সময় কম্প্রেসারের গোড়ায় একটা কাঠের টুকরো দিয়ে দেয়, যাতে এক্সপোর্টের সময় কম্প্রেসার সুরক্ষিত থাকে। ইনস্টলের সময় ওই কাঠের টুকরো খুলে দেওয়ার ওয়ার্নিং ইউনিটের গায়ে দেয়া থাকে। অনেক সময় ভুল করে খোলা হয় না, যেমনটা তোমরা দেখছো। কম্প্রেসারের গোড়ায় কাঠের টুকরোটি টাইট অবস্থায় থাকার ফলে নয়েজ আসবে, কম্প্রেসার দ্রুত গরম হয়ে যাবে, এক পর্যায়ে ট্রিপ করবে এবং কম্প্রেসার ড্যামেজ হওয়ার পাশাপাশি ইলেকট্রিসিটি বিল বেশি আসবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে একটা লাইক।